কি খায় চিন্তা করে বসে নি দিমো মেদি দেখ ভালো করে আট পিসের বনি চা এদিকে দিকে বনিলে রোকার বাড়িতে বেলপের উপরে বসে কিনা সেটা দেখ হ্যাঁ ঠিক আছে না হচ্ছে রকার আর্ম অ্যাসেম্বলি বসানো হচ্ছে। রাত্রেবেলা যান না, প্রতিদিন একটা হাফ বল ডিম খাই। এই বয়সে এরকম ওই আমার মতন বয়স হলে কী করবো? ওর নাম রহিম। কয়টা বাচ্চা? হ্যাঁ, কয়টা বউ বাচ্চা? বর্তমানে আছে একটাও নাই, তাতে এই অবস্থা। রে তো নিজের নাই, কারে কি এগুলো কিন্তু খুলে আউলা আউলা লাইলাম এগুলো কিন্তু আউলা লাই আমরা বুঝব ধর পরিষ্কার থাকতে কম বেশি এটা করে নেব পেট্রোল লাইট তারা ওটার মধ্যে তো পেট্রোল লাগবে বুঝে যায় যে আগুন আছে না এনে কোনো দিন বেটা কস না কেবল আগুন আছে তো কিছু বাল ভরা তো দুম দুম করে ফায়ার সার্ভিস কো বুঝেই আছে না বোতল দিয়ে রয়েছি না বোতল কি মানে জেনুইন আছে কি নামে? না জেনুইন জেনুইন থাকলে ঠিক আছে।